যদি তুমি CR7 এর একজন রিয়েল ফ্যান হও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। বিকজ লেজেন্ডস লাইভ ফরএভার and today we touch a piece of that legacy. Cristiano did not come from comfort. সে এসেছিল কঠিন বাস্তবতা থেকে। নো লাক্সারি, নো এক্সকিউজ, জাস্ট ফুটবল। আজ আমি আনবক্সিং করব সেই জার্সি, রোনালদোর প্রথম যুদ্ধের অস্ত্র। অ্যান্ড অনেস্টলি আমার চোখে পানি চলে আসে, বিকজ হোল্ডিং দিস জার্সি ফিল লাইক আই এম হোল্ডিং দ্য ফায়ার দ্যাট মেড এ লেজেন্ড। আমি শুধু রোনালদোর ভক্ত না, আমি তার সংগ্রামের প্রেমে পড়েছি। অ্যান্ড দিস জার্সি রিমাইন্ডস মি, নো ড্রিম ইজ টু বিগ ইফ ইউর হার্ট ইজ স্ট্রং এনাফ। And this jersey, it's not mine, it's belong to every believer who never gave up. This is not just an unboxing, this is an emotion, this is history. Every legend has a beginning, আর রোনালদো শুরুটা হয়েছিল এখান থেকে, স্পোর্টিং লিসবন। একটা ছোট্ট ছেলে যার চোখে ছিল শুধু স্বপ্ন আর পায়ে ছিল ফুটবল। আজ আমি ধরেছি সেই জার্সি যেটা পরে মাঠে নেমে রোনালদো প্রথম নিজের পরিচয় দিয়েছিল দুনিয়াকে। এই জার্সি শুধু কাপড় নয়, এটা একটা যুদ্ধের গল্প, একটা সংগ্রামের প্রতীক। এটা সেই ঘামের গন্ধ যেটা দিয়ে গড তৈরি হয়। যে ছেলেটা একদিন দরিদ্র পরিবার থেকে উঠে এসেছিল, আজ তার নামে এই কাপে কোটি কোটি ভক্ত। And I feel proud, blessed and emotional to hold this piece of dream today. And Sporting Lisbon, thank you for giving us Ronaldo, the real god CR7.